দেখা যাচ্ছে। বাবা রে বাবা, কি ভাই? একে ভাই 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 ভাই, চার্লি, আর ইউ হেয়ার? ভাই ও মাই গড ভাই ভাই, এবার তো আরো ভয় করতেছে আমার। ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া। জায়গাটা আচ্ছা থাক, লাইটটা বন্ধ রাখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি সোহাগ হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে হারুন ভাই আছে, হামিম আছে, ক্যামেরা আছে জীবন। তো আজকে এই মুহূর্তে আমরা একটা বিশাল আম বাগানে আসছি, এবং শুধু আম বাগান না, আশপাশে ঘন জঙ্গল, এই পাশে বিশাল কলার ক্ষেত, এই পাশে আপনার বিশাল জঙ্গল, এবং এই মাঝখানটা যেখানে আমরা অবস্থান করতেছি, এই যে একটু সাইড দাও, এই যে আমের বাগান, এই যে আম, এবং এই আম বাগান কেন্দ্র করে ঘটনা। আমরা কিন্তু যে কাকার মুখ থেকে ঘটনাটা শুনছি, এখানে এই বাগানটা সেই কাকা কিনছেন, এবং প্রথম থেকে কেনার পর থেকে সেই কাকা এই জায়গায় আসে একটা ভাঁড় ফেলছে, ঘর ফেলছে, সেই ঘরে সে রাত্রি যাপন করে এবং এই আম বাগান পাহারা দেয়। কিন্তু তার কয়েকদিন পরেই, যখন থেকে থাকা শুরু করে, তার কয়েকদিন পর থেকেই একটা মানে মারাত্মক একটা ঘটনা ঘটা শুরু করে। সেটা হলো যে উনি রাত্রে, গভীর রাতে শুনতে পায় জিকিরের শব্দ। আসলে জিকির, যদি আল্লাহ পাকের নামে যদি জিকির করে, তাহলে কিন্তু কোনো খারাপ কিছু হবে না, অবশ্যই ভালো কিছু এখানে আছে। কিন্তু ওনার মুখ থেকে যেটা শুনছি যে জিকির করে, সেটা সেই সূত্র ধরে কিন্তু আমরা আজকে এই আম বাগানে আসতেছি, এবং সেই আম বাগানে প্রবেশ করব, এবং এখানে নাকি তার রাত্রি যাপন করার একটা ঘরও আছে, ঠিক আছে। এবং তারপরে তিনি বেশ কয়েকদিন ভয়ে আসেন নাই। তারপর থেকে আবার যখন দেখছে যে জিকির করে বা শব্দ শোনা যায় কিন্তু কোনো ক্ষতি করে না, তখন থেকে এখানে 2-3 জন মিলে এখানে রাত্রি যাপন করে, ঠিক আছে। কিন্তু প্রতিনিয়তই নাকি জিকিরের আওয়াজ তারা শুনতে পায়। থমথমে পরিবেশ ভাই। আর এইদিকে কলার বাগান, আর এই আম বাগান নাকি আল্লাহু আকবার। এই আমের বাগানটা অনেক টাকা দিয়ে ভাই দেখেন সব ভাই কি ধরা ধরছে। এই দেখেন, এই দেখেন, এটাই মনে ঘন নাকি, ওই যে জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখা যায়। আসো তো, আসো তো। এটাই মনে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রন ভাই যাইতে দাও। কি পরিমাণ আম ধরছে দেখেন, এই দেখেন কি পরিমাণ আম। এই যে হ্যারিকেন দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ জি ভাই, আল্লাহু আকবার। না, ওনারা রাতে থাকে তো, মানে কয়েকদিন যখন, এই যে হ্যারিকেনও আছে, যে কয়েলের ইয়া দেখতে পাচ্ছি, এই যে লাঠিও আছে, লাঠিও আছে, মানে রাতে তো থাকতে গেলে এগুলো লাগে। এই যে বালিশও দেখতে পাচ্ছি একটা, আবার এটা কি, এটা গামছা, এটা হলো চাদর, মানে এগুলা পরে, মানে এগুলা গায়ে দিয়ে রাত্রে থাকে। তবে একটা জিনিস চিন্তা করেন, এরকম ঘন জঙ্গলের মধ্যে আম বাগান, এবং সেই আম বাগানে যদি এমনিও কোনো প্রবলেম না থাকে, এই জায়গায় রাত্রি যাপন করা কিন্তু সম্ভব না, মানে মারাত্মক একটা ব্যাপার, ঠিক আছে। মানে যে কারো পক্ষে কিন্তু সম্ভব না, ঠিক আছে। আপনাকে যদি রাখা হয়, আপনি কি আসলে থাকতে পারবেন সারা রাত? সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু উনি যখন প্রথম দিকে এই বাগান কেনার পরে যখন এখানে ছাউনি করে থাকা শুরু করে, কাকা তো সব বলে শুনলেনি, যে থাকা শুরু করে, তার কয়েকদিন পর থেকেই উনি এই জিনিসটা শুনতে পায়। মানে হঠাৎ করে নিশি রাতে বা গভীর রাতে বা সাঁঝ রাতে এই জিনিসগুলা, এই জিকির তার কানে আসে। কিন্তু উনি লাইট নিয়ে যখন আশপাশে দেখে, তখন কোনো কিছু দেখতে পায় না, ঠিক আছে, কোনো কিছু দেখতে পায় না। তো তারপর থেকে কিন্তু বেশ কয়েকদিন উনি এখানে আসেননি। তারপরে উনি এখানে যে একজন সাথে নিয়ে এসে রাত্রি যাপন করে। উনি তো বললো যে ভাই হলো কাকা তোমরা যাও, তোমরা এখান থেকে আসার পরে আমরা যাবো সবাই। তো আমরা এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন শেষ করার পরেই কিন্তু, যাওয়ার পরেই ওনারা কিন্তু এখানে আসবেন, ঠিক আছে। তো আমরা আগে আশপাশটার দিকে আসো। যাই বলেন ভাই, আম দেখি কিন্তু মন ভরে যায়। মন ভরে যাচ্ছে, কিন্তু জায়গাটা আম খালি দেখলে হবে না, এখানে যে এরকম একটা ঘটনা ঘটে, এটাও তো তোমার
জায়গাটাও থমথমে জায়গা। সাধারণ কোনো কিছু না, কারণ জি ভাই। জিকির করা। ভাই আমি কি এই সাইডে যাবো না? এই সাইডে যান, এই সাইডে তো যাওয়ার দরকার নেই, এই সাইডে যান, চোখের সামনে থাকেন দুজন, ওই সাইডে যান। ওরা দুজন এক সাইডে যাক, আমি আর আপনি এক সাইডে থাকি ক্যামেরা নিয়ে, এইভাবে খোঁজাখুঁজি করুক, সাবধানে। হ্যাঁ, আর যদি কোনো কিছু শুনতে পান তাহলে সেটা আগে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন যে সেটা কি আসলে, ঠিক আছে? এত বড় জঙ্গলে কি আসলে ঠিক হলো ভাই? এই দিক দিয়ে তো পানি দেখতে পাচ্ছি, এই দেখো হ্যাঁ, পানি, এদিক দিয়ে কিন্তু পানি। হ্যাঁ, পানির ভিতরে আমার মনে হয় যাওয়ার ওই দরকার সাইডেও নেই। পানি। আমাদের আশপাশের বাগানের পরিবেশটাকে দেখতে হবে, ঠিক আছে? এখানে মনে হয় ভালো ভাই এখানে গর্ত আছে কিন্তু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি ভাবছি ভাই সাপ। আল্লাহু আকবার। ভাই সাবধানে ভাই, পুকুরও কিন্তু। এখানে দাঁড়াও, আমি দেখছি। ওকে, এই পাশটা দেখি। হ্যাঁ, জি। ওরে বাপরে, এই পাশে তো গহীন জঙ্গল, ভাই এই পাশে তো গহীন জঙ্গল। রিস্ক নেওয়ার দরকার নেই ভাই, একা একা। আমি যাব, আমি আসছি। হারুন ভাই, গাছটা দেখেন, এই গাছটা দেখেন, পুরাতন ভাই, অনেক দিনকার আগের গাছ। বড় কিন্তু সেই মেহগুনের কাঠ যার দাম আমাদের এখানে অনেক। অনেক। তারপরেও ভাই এই গাছ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগান না, আগান না, আগান না, আগান না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছে সোহাগ ভাই, আস্তে আস্তে, দেখতে দেন, দেখতে দেন, আমাকে দেখতে দেন। জি ভাই, আমি দেখাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগুনের বলটা যখন আমি দেখছি তখনই কাছে যাও না, কাছে যাও না। এটা কি কোনো ইঙ্গিত? ভাই বুঝতেছি না, এটা কোনো ইঙ্গিত? ভয় করতেছে প্রচুর পরিমাণে ভাই। আল্লাহু আকবার। এই দেখো, মনে হয় ধাপ করে এভাবে আগুন ধরলো কেন? লাইট মারো না ওখানে। দেখা যাচ্ছে? হ্যাঁ, পরিষ্কার। আজব। দেখি দেখি দেখি, আশপাশটা দেখা। আরেক ভাই, আশপাশটা দেখো ভালো করে। এলাকা বন্ধ করো, বন্ধ চোখের থেকে, এলাকা বন্ধ করো। আমরা দেখো, তুমি হারুন ভাই সব দেখো। তোমার জন্য সব থাকে, একসাথে দেখো। এই পাশে আসুন ভাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। জীবন ভাই, এটা স্বাভাবিক কোনো ঘটনা হইতে পারে না, ঠিক আছে? জি ভাই, এখানে কোনো কিছুর উপস্থিতি আছে, এটা 100% হয়ে গেছে। কারণ আগুন নিয়ে খেলা করার মতো একমাত্র জিন জাতি সম্ভব, ঠিক আছে? দেখবেন এদিক ওদিক দেখবেন। কোনো কিছু তো দেখা যায় না, আশপাশ এখন শুনশান এবং জঙ্গল। বাপ রে বাপ, এই দেখো। আল্লাহ।
এই যে একটা মানে মেঠো পথ গেছে দেখো, হুম জঙ্গলের মধ্যে এইদিকে জঙ্গল, কিন্তু এইখানে এই ঘটনাটা ঘটলো। আমার বিশেষ আশেপাশে দাঁড়াও দেখি, সব আমি করো ভাই কিছু বোঝা গেল? কারণ ভাই এখানে আছে, এখানে আছে কোনো কিছু, কোনো উপসর্গের উপস্থিতি আছে এখানে। টাকা যেটা বলছে সেটা 100% শিওর, তো অবশ্যই ঠিক থাকে, আছে, কারণ এখানে কোনো কিছুর উপস্থিতি আছে। এখানে আসা মাত্র ভাই অনেক রকম এই জায়গায় এরকম ঘটনা, কিন্তু শক্তিশালী কোনো কিছু, ভাই শক্তিশালী কোনো কিছু আছে এই জায়গায়। কারণ জিকির কোনো সাধারণ কোনো জিন করে না, ঠিক আছে, জিকির একমাত্র কোনো দরবেশ বা কোনো মানে শক্তিশালী জিনের মধ্যেই এই জিকিরগুলো করে থাকে। এই গাছে না, এখানে না, ওইটা ওইটা হ্যাঁ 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 এটাই তোমরা একটু দূরে থাকো। ভাই আশেপাশে আছে, আশেপাশে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হারুন ভাই, জি ভাই, আশেপাশে আছে, চারিদিক ভালো করে নজর দেন। ক্যামেরা একদিকে, আপনারা দুজন চোখ একদিকে, আমার চোখ একদিকে, তিনটা চোখ দিয়ে দেখেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ভাই ভাই কিছু দেখলেন? ভাই গাছটা অনেক বড় ভাই, গাছটা একটু আগে আমি আর হারুন ভাই দেখলাম। দেখছো না, গাছটা অনেক বড়। মানে এসব জঙ্গলে না, এই খালি পায়ে হাঁটাটা অনেক অনেক রিক্স, রিস্কি একটা, অনেক রিক্স। খুব সাবধান, পায়ের দিকে আগে দেখো, তারপরে জি ভাই চারিপাশ। সব ভাই হ্যাঁ? ভাই যে জিনিসে থাকুক আমরা কি তাইরি কোনো কিছু করতে পারবো, তাকে তাইরি ধরতে পারবো? মেন কথা অন্তত কিছু চার করতে পাঁচটা হবে। ভালোভাবে দেখে যদি কোনো কিছু তুলে ধরতে পারি। হ্যাঁ হ্যাঁ কারণ দেখো আমি, এই হারুন ভাই, কারণ হলো এই সাবধান সাবধান, দুজন একসঙ্গে থাকেন কিন্তু। কারণ হলো আমি ওই পাশে, তোমরা জি। এইখানে, জি ঠিক ঘরের ওই জায়গাটাতে কিন্তু আগুন ধরে উঠছে। জি ভাই অবশ্যই এটা কোনো ইঙ্গিত, হুম। ঠিক আছে, ইঙ্গিত ছাড়া তো কোনো কিছু না, এটা অবশ্যই কোনো কিছু ইঙ্গিত করতেছে আমাদের। এটা একটা কাজ করতে হবে কি ভাই? হারুন ভাই, একটা কাজ করতে হবে। এখানে আসেন হারুন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। আমি বুঝতে পারছি ভাই, ক্যামেরা ফিট করতে চাচ্ছেন? তাছাড়া মানে বোঝা যাবে না, ঠিক আছে। হ্যাঁ আমি বুঝতে পারছি ভাই, কিন্তু এটা কি ঠিক হবে এভাবে একলা একলা রিক্স না? ব্যাপার হলো যে আমার এই জায়গাটার বিষয় তো বুঝতে হবে। যখন আলামত পাইছি, জি যখন কিছু ঘটে গেল,
তখন জিনিসটা তো আমাদের ফাইন্ড আউট করতে হবে যে আসলে এখানে কেন এই ঘটনাটা ঘটলো, ওকে আর আসলেও কি জিকির হয়, বা যেটা বলতে যে কাকাটা বললো যে এখানে জিকির হয়, সেই কোনো আলামত আমরা কিন্তু পাইনি। আমরা জাস্ট এখানে কিন্তু ধাপ করে আমি ওই সাইডে গেছি, আপনার ওই সাইডে, এই সাইডে আমি মানে এইদিকে আপনার দিকে ফিরছি, আর চোখে দেখতে পাচ্ছি যে এখানে বলকানি কোনো লাল মানে কোনো ও আগ্নেয়র মতো ইয়া, তখনই আমি লাইট ধরে এখন থেকে আগুন। ঠিক আছে, তো এটা স্বাভাবিক তো কোনো কিছু না। জি ভাই হারুন ভাই, আমি এখানে ক্যামেরা ফিট করব, আপনি ক্যামেরার সামনেই ঘরের মধ্যে বসে থাকবেন। না ভাই, আমি কালকে অবস্থা আমার অনেক খারাপ ভাই। আচ্ছা, আমি ভাই আমার অবস্থা ব্যাপক খারাপ ভাই, গায়ে জ্বর আসি ভাই। আমার কাছে তো তাবিজ আছে পকেটে, আমি তো বসলে তো হবে না, আর আমি তো 33 দিনের আগে তো ইয়া করতে তাবিজটাও ইয়া করতে পারতেছি না। জীবন ভাই ভয় তো করতেছে প্রচুর ভাই, কিন্তু অনেকদিন ক্যামেরার সামনে যাওয়া নেই, সমস্যা নেই, যেতে পারবো আমি। বসতে পারবে? জি ভাই হ্যাঁ আচ্ছা আসো আসো, গুড গুড গুড। ওকে যে লাইটটা ধরো, ধরো আগে ক্যামেরাটা আমি ঘরটা কভার করে নিই। করেন। এছাড়া কোনো অপশন নাই, কারণ হলো আমরা একসঙ্গে আসি বিদায় হয়তো অনেক কিছু জি ভাই আমাদের দেখি আরেকটু। ভাই দেখেন ফেস, আগে ফেস দেখেন। জীবন যাও তো, জীবন যাও তো, আমি থাকবো একদম উপরে বসবা বাবু মারে। বসতে হচ্ছে না, মানে কাদা মাটির অবস্থা তো বসানো যাচ্ছে না, আর মাটি সমান না। ঠিক আছে ভাই দেখি বেশি চাপ দিন না, ভেঙে যাবে। দেখি সামনে থেকে সরান, আপনার ফেস সরান। আচ্ছা দেখা যাচ্ছে তাই না? হ্যাঁ ভাই। ওকে না? কিন্তু বাই চান্স যদি পড়ে যায়? অনেক দিন পরে আমি কিন্তু ঘামাচ্ছি। ভয় পাও না, যেটাই ঘটুক ঠিক আছে, ভয় পাওয়া যাবে না, যেটাই ঘটুক ভয় পাওয়া যাবে না। আর তোমার কাছে একটা টর্চ লাইট দেই, এই টর্চ লাইটটা রাখো, ঠিক আছে? টর্চ লাইটটা রাখো, আর তোমার আশেপাশে যদি কোনো কিছু ঘটেও, তোমার আশেপাশে যদি কোনো কিছু ঘটে, সেটা তুমি মানে চুপ করে উপলব্ধি করার চেষ্টা করবে। আর যত ক্যামেরা এখানে ফিট করা আছে, যদি আশেপাশে কোনো কিছু আসে তাহলে অবশ্যই হয়তো আমার ক্যামেরায় সেটা রেকর্ড হবে ইনশাল্লাহ। তোমার এই আশেপাশে যদি আসে, আর যদি কোনো সাউন্ড হয় তাহলে সেটা তো রেকর্ড হবেই, ঠিক আছে? আর হারুন ভাই, জি ভাই। আমরা এখন এখান থেকে নির্দিষ্ট পরিমাণ 100 গজ দূরে আমাদের যেতে হবে। আর আমরা এখান থেকে 100 গজ দূরে যাওয়ার পরে, ঠিক আছে, অনেক কিছুই ঘটতে পারে। হ্যাঁ, আর তোমার শরীর যেহেতু তুমি ক্যামেরা করো, শরীরটা বন্ধ করে রাখা, আমার শরীরটা ইয়ে করে দিতে হবে। ঠিক আছে, তোমার শরীর কিন্তু এখন উন্মুক্ত, তুমি এমনিতে কি পবিত্র আছো? জি জি আচ্ছা ওকে, তাহলে আসো, তাহলে আমরা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব যাচ্ছি, ঠিক আছে? জীবন, জীবন খুব সাবধানে ভাই, হ্যাঁ ভাই। জীবন ভাই, সাবধানে। ওকে মনের সাহস থাকলে কোনো জি ভাই। কোনো বিপদে পড়বে না। আচ্ছা জি ভাই। অনেকদিন পরে আমি ক্যামেরার সামনে আসছি, দীর্ঘদিন যাবত ক্যামেরার সামনে আসিনি, তো ক্যামেরার পিছনে থাকি আমি। দীর্ঘদিন পরে ক্যামেরার সামনে আসছি, অনেক ভয় লাগতেছে। তারপর আমার শরীরটা খুলে দিচ্ছে, যে কোনো কিছু আমার সঙ্গে হতে পারে। দোয়া করবেন, আর ক্যামেরার পিছন থেকে আপনারা দেখতেছেন সব কিছু, সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
পর্যন্ত কিন্তু কোনো আলামত দেখা যায়নি, কোনো শব্দ বা সাউন্ড শোনা গেছে, জিকিরের শব্দ শোনা যায় এখানে। এখন পর্যন্ত কিন্তু জিকিরের শব্দটাও শোনা যায়। অপেক্ষায় আছি, ইনশাল্লাহ কোনো না কোনো কিছু তুলে ধরার চেষ্টা করতেছি, তুলে ধরতে পারবো। দেখেন, দেখতে থাকেন। এখন পর্যন্ত বসে আছি, আমি কিন্তু কোনো আলামত পাইনি। পিছন দিকে একটা কলা বাগান আছে, আমি কিন্তু পিছন সাইডে কলা বাগান এবং গাছ আছে পুরোটাই দেখে আসলাম, কোনো আলামত নেই, আমি পাইনি। আমি এখন পর্যন্ত কোনো শব্দ পাইনি। আমার বুকের ভিতরে ধরপর করতেছে, মানে অনেক দিন পরে আমি সামনে এভাবে একা একা। সব ভাই, হারুন ভাই, ওরা কিন্তু ফাঁকে চলে গেছে, অনেক ফাঁকে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, এতটা ফাঁকে। প্রচুর পরিমাণে ভয় লাগতেছে, না জানি আমার সাথে কী হয়।
আওয়াজ শোনা গেছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে কে এখানে? কেউ আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আছে এখানে? যেই থাকেন সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জানি কেউ এখানে আছে, সামনে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কিছু একটা ওখানে আছে ভাই। আল্লাহু আকবার। এই সামনে ভাই, টর্চ লাইট ওখানে ভাই, কিছু একটা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এই যে গাছের নিচে দেখছি ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে গাছের নিচে ভাই। হ্যাঁ ভাই এখানে ভাই, আমি শিওর ভাই, ক্যামেরাতে ক্যাপচার করছি। আল্লাহু আকবার। ভাই এখানে ছিলাম, জিকিরের আওয়াজ। হ্যাঁ, পরে আমি ওই দিক দিয়ে ঘুরতেছি, কলা বাগানের দিকে গেছি, কিছু নাই। আমি ডাকাডাকি করছি, পরে এই সাইডে ঘুরতেই দেখি এখানে বসে এভাবে জিকির করতেছে ভাই। আমি মাথা দেখাচ্ছে। তুমি জিকিরের কণ্ঠ শুনছো? জি ভাই। ওইখানেও শুনছো, এখানেও হ্যাঁ শুনছো? ভাই, হ্যাঁ আর এখানে কি দেখছো? ভাই এখানে সাদা শ্যাডো ভাই, এভাবে বাবুমানি বসে জিকির করতেছে ভাই। আওয়াজটা অন্যরকম ছিল ভাই। শিওর তুমি? শিওর ভাই, শিওর ভাই, ক্যামেরাতে ক্যাপচার করছি ভাই, 100% শিওর ভাই। ভাই আমার ভয়ে গা কাঁপতেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কোথায় থেকে শুনছো ফার্স্টে? ভাই ফার্স্টে বসেছিলাম পিছন সাইডে জিকির। এই সাইডে? হ্যাঁ হ্যাঁ, এই সাইডে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে স্পষ্ট শুনতে পাচ্ছ তুমি? স্পষ্ট ভাই। তোমার কি মনে হয় ক্যামেরাতে রেকর্ড হয়েছে এরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে হচ্ছিল ভাই আওয়াজ এই জায়গাতে? এই জায়গাতে। কোনো না কোনো কিছু তো অবশ্যই। এরপরে আমি ভিতর দিকে গেছি। হ্যাঁ, এ পর্যন্ত আসছি আমি। পরে এখান থেকে আমি ঘুরছি ভাই, এদিকে আমি আর আগাতে পারি না ভয়ে। কেবলমাত্র মানে এটা দুজনের শরীরটা আমি খুললাম, আল্লাহু আকবার। তোমার খোলা, এদেরও খোলা থাক, যাতে কোনো কিছু যদি মানে ঘটে তাহলে যাতে সেটা আমি সবার মাঝে তুলে ধরতে পারি। আমরা মানে খুলে কথা বলতেছি যে আমাদের এখন যাওয়া উচিত, কারণ অনেকক্ষণ হয়েছে। এর মধ্যে চিৎকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি দেখি এই প্রশ্নটা এরপরে ভাই আমি এদিকে গেছি। হ্যাঁ, বিষয়টা বুঝি। তোমাকে হ্যাঁ। আমি রেখে গেছি হ্যাঁ ক্যামেরাটা ফিট করা, হুম। তাই না? জি, তুমি পেছন সাইড থেকে আমি বসে আছি, হ্যাঁ জিকির করছে। পরে আমি এই দিক দিয়ে দেখার চেষ্টা করছি। এই উপর দিয়ে, হ্যাঁ, উপর দিয়ে হ্যাঁ কোনো কিছু দেখা যায় না, কিন্তু জিকিরের আওয়াজ। জিকিরের আওয়াজ আসতেছিল। এরপরে আমি ক্যামেরা নিয়ে পিছন দিয়ে গেছি। এটা গায়েবী ভাই, গায়েবী ভাবে, ঠিক আছে? পিছন দিকে যাওয়ার পরে ভাই, পিছনে যাওয়ার পরে একটু আওয়াজ থামে গেছিল। হুম। থামার পরে আমি যখন কলার বাগানের ভিতরে ঢুকছি, তখন আবার সেই জোরে জোরে আওয়াজ, সেই জিকির। পরে আমি ভয় পেয়ে ও ভিতর থেকে বার হয়ে আসছি ভয়ে। পরে এদিকে ঘুরতেই সেই শ্যাডো। ওটা দেখছো ঠিক এখানে না? হ্যাঁ হ্যাঁ, এই গাছের নিচে, ওই যে ওই গাছে ভাই, এই সুরা, এই সুরা।
এই পাশে আপনার ডান পাশে, এই যে এই গাছে ভাই, এই যে এই গাছে হবে। হ্যাঁ এই গাছে দাঁড়া, তোমরা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আল্লাহু আকবার। কথা বলো না একটু। এখানে দেখা গেছে জি ভাই এখানে। হারুন ভাই, চারপাশটা একটু দেখুন। হামিম চারপাশটা দেখো। আমার তো খুব ভয় করতেছে ভাই। ভয়ের কিছু নাই। হামিম, ভাই হামিম, হামিম আমি কই গেল? পিছনে তো ছিল, হারুন ভাইয়ের সাথে ছিল। হামিম, আল্লাহ হামিম ভাই, ও হামিম ওখানে মানে হামিম। আল্লাহ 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 হামিম, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই কেমন করে ভাই শৈল বন্ধ খুলে মনে হয় বিপদ হয়। কেমন করে ভাই আসসালামু আলাইকুম। ভাই আমার ভয় করছে ভাই। কে আপনি? আল্লাহু আকবার। তুই অনেক বড় বড় ভাই এই কথা ভাই আমাকে বলছে ভাই। হয় না কেন? আল্লাহু আকবার। না তুই ভাই অনেক বড় বড় ভাই আমাকে বলতেছে ভাই। আল্লাহু আকবার। ও কি ভুল করলো? কি ভুল করছে? ও কি ভুল করে নাই, সে আমার হুজুরের ধ্যান ভেঙে দিয়েছে। আল্লাহু আকবার। এটার মাসুল তোদের সবার পার দিয়ে উঠবে। আল্লাহ আপনার হুজুর বলতে আপনার হুজুর কার? আপনি কে? আমি যেই হই না কেন, সে আমার হুজুরের ধ্যান ভেঙে দিয়েছে। ভাই সে তো বাস নাই। আল্লাহু আকবার। অনেক বড় সমস্যা পড়ে যাবে, অনেক বড় সমস্যা পড়ে যাবে, অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। আল্লাহু আকবার। ভাই ওই ইঙ্গিতে কিন্তু আমাকে দেখাইছে ভাই। ভয় পাও না, আল্লাহু আকবার। না দেখাক, ভয় পাওয়া যাবে না। জি ভাই আমি বুঝলাম না ভাই। যে ধন তো ধন তো আল্লাহু আকবার। আমি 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 তুমি এখানে কেন? ভাই আমি এখানে কি করে আসলাম? আপনার পিস পিছে তো আমি যাচ্ছিলাম ভাই। তুমি কিছু বুঝো নাই এখানে কিভাবে আইছো? না ভাই আমি কিছু বুঝি নাই। দেখেন আমরা কি ভুল করলাম। আমরা তো শুধু এখানে আমরা যেই কাকা এই বাগানটা নিচে সেই কাকার মুখ থেকে শুনে আমরা এখানে আসছি। দেখেন আমাদের যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দেন। এটা তো আমরা জেনে শুনে করিনি। মানে ইয়া করি দাঁড়ান হারুন ভাই, দেখেন আমরা কোনো জেনে শুনে করিনি, আমরা ইচ্ছাকৃতভাবে এটা করিনি। আমরা যেখানেই কোনো রকম উপসর্গজনিত বিষয় শুনি সেখানে আমরা যাই, আর সেখানে গিয়ে আমরা সেটা ক্যামেরা বন্দি করার বা মানে আমাদের দর্শক আছে তাদেরকে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আমরা তো বুঝতে পারিনি আপনি কে, বা আপনার হুজুরের কথা বলতেছেন, আপনার হুজুর কে সেটা তো আমরা জানি না। আমার কথা যদি শুনতে পান দয়া করে আমাদের যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দেন। আমাদের টিমের উপরে কোনো আঘাত আনবেন না। ভাই সে কিন্তু অনেক বড় কথা বলছে। দাঁড়ান দাঁড়ান আনবেন কি বলতে ভাই। দেখেন আমার যতটুকু মনে হয় আপনি বা আপনার হুজুর ভালো কোনো উপসর্গ, কারণ আল্লাহ পাকের জিকির তো কোনো খারাপ কোনো কিছু করতে পারে না। তাহলে আপনি কেন এইভাবে রাগান্বিত উচ্চ স্বরে কথা বলে গেলেন? আমাদেরকে এইভাবে কেন হুমকি দিয়ে গেলেন? আশেপাশে দেখেন না কোনো কিছু দেখা যায় কিনা, আশেপাশে দেখেন। ভাই আমার ভয় আমাদের কোনো করতেছে। ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করে দেন। আমরা যেটা করছি অনিচ্ছাকৃতভাবে, আমরা বুঝতে পারিনি যে আপনি বা আপনার হুজুর কে। ভাই ভাই সমস্ত ড্রাইভার কিন্তু ও কিন্তু ভাই আমাকে দিছে ভাই। এমন কথা বলছে যে ওর তো বাঁচবেই না, মানে আমার মৃত্যুর কথা বলছে ভাই। দেখো আল্লাহু আকবার। মালিক আল্লাহ পাক, ঠিক আছে? ভাই আমার ভয় করতেছে ভাই। ভয় পাও না, ভয় পাও না। এটা হয়তো উনি রাগের মাথায় বলে গেছে, ভাই আর উনি ওনার হুজুরের কথা বলতেছে। আমার মনে হয় উনি ওনার হুজুরের কোনো শিষ্য বা ইয়া হবে। এরকমই ভাই মনে হলো।
তুমি তুমি ভাই কান্না আমার করো না। প্রচুর ভয় করতেছে ভাই। কান্না করো না, শোক ভাই কিছু করেন ভাই। আল্লাহ না চাইলে তোমার কেউ কিছু করতে পারবে না। আল্লাহু আকবার। হ্যাঁ? আবার কি মহা বিপদে পড়লাম আমরা। হারুন ভাই ওরা কিন্তু ভাই আমার কথা বলছে ভাই, এ বাঁচবে না ভাই, এরকম কথা দেখো বলছে। জীবন শুধু আল্লাহু তোমার আকবার। কথা বলে নাই, এখানে তোমাকে উদ্দেশ্য করে সবাইকেই বলছে যে জি। তুমিও অপরাধ করছো, এর মাসুল সবাইকে দিতে হবে, ঠিক আছে? জি ভয় ভাই। পাও না, আল্লাহ পাক একজন আছেন, আল্লাহ পাক একজন আছেন, জন্ম মৃত্যু তার হাত আল্লাহু দিয়ে আকবার, হয়। আল্লাহু ঠিক আকবার, আছে? আল্লাহ রক্ষা কর আল্লাহ। যেটা ঘটছে সেটা আমাদের অজান্তে ঘটছে, আমরা ইচ্ছাকৃত ভাবে করিনি। জি ভাই। আর এটার সমাধান ইনশাল্লাহ আমি এই বিষয় নিয়ে আমি সাধক হুজুরের সঙ্গে কথা বলবো, ইব্রাহিম হুজুরের সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করো না। জি কারণ ভাই। এখানে যে আছে সে আমার মনে হয় না খারাপ, ভাই খারাপ হলে তো আল্লাহ পাকের জিকির তো তিনি করতেন না, ঠিক আছে? আর ধ্যান একমাত্র কোন সাধক বা মহা কোনো কিছুই মানে ধ্যান করে, ঠিক আছে? ভাই আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত ভাই, শোক ভাই চলে যাই ভাই। দেখেন আমার ছেলেটা কিন্তু যথেষ্ট মানে ভেঙে পড়ছে, হ্যাঁ, জীবন কিন্তু অনেক ভয় আল্লাহু পাচ্ছে। আকবার, আল্লাহু আকবার। দয়া করে জীবনের কোনো ক্ষতি আপনারা আমার করবেন না। ভয় করতেছে ভাই। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদের বলেন, আমরা সেটা মাথা পেতে নিব। আমরা অনিচ্ছাকৃতভাবে যে ঘটনাটা ঘটছে অনিচ্ছাকৃতভাবে, আমরা ইচ্ছাকৃতভাবে করিনি, আমরা তো আর জানি না, কারণ আমাদের উপর দিয়ে এমনি অনেক বিপদ যাচ্ছে। দয়া করে আমরা সেভাবে না জেনে আসাটা আমাদের ভুল হয়েছে, দয়া করে ক্ষমা করবেন। কোনো যা করেন আমাকে করেন, কিন্তু আমার টিমের উপরে কোনো আঘাত আনবেন না। দয়া করে যা করেন আমাকে করেন, আমাকে শাস্তি দেন, আমাকে বলেন। আমার সঙ্গে সাধক দরবেশ হুজুর ইব্রাহিম খলিল আছেন, তাকে বলেন, অভিযোগ যদি থাকে তাকে বলেন। আমি প্রয়োজনে আপনাদের কাছে আমি যদি কোনো ভুল করে থাকি সেটার জন্য ক্ষমা চাবো। যদি আমাদের জন্য আপনার ধ্যান ভেঙে থাকে তাহলে ক্ষমা চাবো, কিন্তু দয়া করে জীবনের বা আমার টিমের হারুন ভাই বা জীবন, ভাই প্লিজ ভাই ভয় পাও না। জি হামিম বা হারুন ভাই বা জীবনের উপরে কোনো আঘাত আনেন না। ভুল আমার, কারণ আমি তাদের টিম লিডার, আমি তাদের অধিনায়ক, আমি তাদের এখানকে নিয়ে আইছি। তাদের সবার পরিবার আছে, আমারও পরিবার আছে, আমার দুটো বাচ্চা আছে, তাদেরও বাচ্চা আছে। আমরা প্রত্যেকে গরিব ফ্যামিলির ছেলে। আমি জানি ভাই, গতকালকে গলা কাটা ঝুলা একটা ঘটনা ঘটে গেছে, আমি জানি, ঠিক আছে? দেখেন আমাদের ক্ষমা করে দিবেন, আপনি কোনো আমাদের কোনো মানে হানা কিছুই বললেন না, দয়া করে কোনো ক্ষতি করবেন না। আমরা এখান থেকে চলে যাচ্ছি, অনুরোধ করে আমার টিমের কোনো ছেলের কোনো ক্ষতি করবেন না। আসো জীবন, আসো ভাই চলেন। হারুন ভাই আর হামিম পিছনে থাকেন, জীবনের পিছনে থাকেন, আসেন। আমি সামনে চলে আসিনি, কারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আমি আবারও শেষবারের মতো আপনাদের কাছে ভুল স্বীকার করতেছি, দয়া করে কোনো ক্ষতি করবেন না। জি ভাই অনেকটা পথ যেতে হবে ভাই, আমার যা সাধক হুজুরের সঙ্গে বসতে হবে তোমার বিষয় নিয়ে। ওকে।